আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল জান্নাত কুকিং স্টুডিও। চলুন দর্শক, আজকে আমরা তৈরি করে ফেলি একটা ইভিনিং স্ন্যাক্স ক্রিপস। আমি আর আমার বাচ্চারা কিন্তু এটা ইভিনিংয়ে খেতে পছন্দ করি, তাই আমরাই নাম দিয়েছি এটাকে ইভিনিং স্ন্যাক্স। আর যারা তেলটাকে একটু অ্যাভয়েড করতে চান তাদের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট স্ন্যাক্স। মূল রেসিপিতে চলে যাওয়ার আগে আমি ধন্যবাদ জানাচ্ছি সবাইকে যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, আর যারা এখনো করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। এবার চলে যাওয়া যাক মূল রেসিপিতে। প্রথমে একটি চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে 3 টেবিল চামচের মতো তেল দিয়ে দিলাম। তাতে টুকরো করে রাখা মুরগির মাংস দিয়ে দিলাম 1 কাপ। এখন রসুন বাটা 1 চা চামচ, আদা বাটা 1 চা চামচ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1 চা চামচের মতো ফ্রেশ গোলমরিচের গুঁড়ো, সয়া সস দিয়ে দেব 1.5 টেবিল চামচের মতো। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এটাকে আমি রান্না করব 5 থেকে 7 মিনিটের মতো। একটু ভাজার পর মুরগিগুলো যখন সাদা সাদা হয়ে আসবে ঠিক সেই সময় দিয়ে দেব টমেটো সস। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে নেব। এই টমেটো সসটা কিন্তু এই পুরের স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেবে। তারপর দিয়ে দিচ্ছি 4-5টি কাঁচামরিচ, ক্যাপসিকাম কুচি আর 3টি পেঁয়াজ কুচি। 3-4 মিনিটের মতো রান্না করব ক্যাপসিকাম পেঁয়াজ কুচি একসাথে মিশে যাওয়ার আগ পর্যন্ত। তার থেকে বেশি কিন্তু রান্না করা যাবে না, তাহলে চিকেনটা শক্ত হয়ে যাবে। এবার কিন্তু এটা একদম রেডি। চলুন চলে যাই পরবর্তী ধাপে। ক্রিপ তৈরির জন্য আমার একটা ডো বানাতে হবে। তার জন্য আমি নিয়েছি 2 কাপ ময়দা, সাথে নিয়েছি একটি ডিম আর 2 কাপ দুধ। কেউ চাইলে কিন্তু পানিও ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে করলে কিন্তু স্বাদটা বহুগুণ বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিব ঠিক এরকম একটা গোলা হওয়ার আগ পর্যন্ত। এবার চুলার আঁচটা মিডিয়ামে রেখে একটা ফ্রাই প্যান বসিয়ে দিব। একটা টিস্যুতে অল্প একটু তেল লাগিয়ে ফ্রাই প্যানটা মুছে নেব। তারপর যে গুলাটা বানিয়েছিলাম একটা চামচে নিয়ে ফ্রাই প্যানের উপরে এভাবে দিয়ে দিব। যখন আমি ফ্রাই প্যানের উপরে এটা ছেড়ে দিব, ফ্রাই প্যানটাকে ধরে আবার একটু ছড়িয়ে দিব যাতে রুটিটা অল্প একটু বড় হয়ে যায়। ঠিক এইভাবে আমি রাখবো 1 মিনিট। 1 মিনিট পরে রুটিটাকে আমি আবার উল্টিয়ে দিব। এবার চলে যাচ্ছি আমার পরবর্তী ধাপে। এবার যে চিকেনটা রেডি করে রেখেছিলাম এর স্বাদটা বাড়ানোর জন্য দিয়ে দেব 1 কাপ পরিমাণ মোজারেলা চিজ। তবে এটাই একদমই অপশনাল। আপনার বাচ্চারা যদি চিজ খেতে পছন্দ করে সেক্ষেত্রে আপনারা এটা অ্যাড করতে পারেন। খুব ভালো করে চিকেন আর চিজগুলো একসাথে মিশিয়ে নেব। এখন আমি চলে যাচ্ছি পরবর্তী ধাপে। আমি রুটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন ঠান্ডা হওয়ার পরেও কিন্তু রুটিগুলো একসাথে লেগে যায়নি আর অনেক পাতলা হয়েছে। আমি কিন্তু বেশ কয়েকটি রুটি বানিয়ে নিয়েছি। এবার একটা আটা তৈরি করেছি, অল্প একটু ময়দা আর পানি মিশিয়ে এই আটাটা তৈরি করেছি। এখন একটা রুটি নিয়ে আমার যে চিকেনটা রেডি করা ছিল সেই চিকেন আর চিজটা মাঝখানে দিয়ে দিচ্ছি। তারপর রেডি করা যে আটাটা সেটা আমি রুটির চারপাশে লাগিয়ে দিব। এখন দুপাশ থেকে খুব সুন্দর করে ফোল্ড করে আবার অপর দুই পাশ থেকে ফোল্ড করে দিব। ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটা কিন্তু খুলে যাবে না। আমি আরো একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি।
চুলায় মিডিয়াম আঁচে একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি অল্প তেল। এখানে তেল খুব বেশি লাগবে না, অল্প তেল দিলেই হবে। এখন একটা ক্রিপস দিয়ে দিচ্ছি। একটু পরে যখন একটা পাশ ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে অপর পাশটাও ভেজে নেব। ঠিক এইভাবে আমি বাকি ক্রিপসগুলো ভেজে নেব। ভিতরে চিজ আর চিকেন থাকার কারণে বাচ্চাদের কাছে যেমন এটা জনপ্রিয়তা রয়েছে, ঠিক তেমনি বড়দের কাছেও কিন্তু সমান জনপ্রিয়তা পেয়েছে। আর আমরা যারা তেলটাকে একটু অ্যাভয়েড করতে চাই কিন্তু বিকেলে চায়ের সাথে আমাদের একটা নাস্তা লাগেই, তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা স্ন্যাক্স। আমি আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।